যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, শুধু তোমারই উপমা, তুমি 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 শুধু তোমারই উপমা, আমার আকাশ নীলে তুমি যে নীলিমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা। ও প্রিয়তমা গানটি শুনে আমার পিছনের সব স্মৃতি অটোভাবে জাগ্রত হচ্ছে, গভীরভাবে ফিল করলে হাতের লোম শিউরে উঠছে, দাঁড়িয়ে যাচ্ছে, মনের আবেগের পিছুটান কিছুতেই কাটতে চাচ্ছে না, মনে হচ্ছে আমিও একদিন ভূত হয়েছিলাম। কি যেন একটা আকর্ষণ আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে, আমি নিজেকে আর স্থির রাখতেই পারছি না। আমার সেই দিন কি আর আমি ফিরে পাবো? অন্যের দেখে নিজেরটা ফিল হচ্ছে, আমারও প্রিয়তমা ছিল, এখন নেই, এখন আছে জীবনসঙ্গী, বাচ্চার মা, কিন্তু মনটা আমার সেই পিছনের রোমান্টিক দিনগুলোতেই পড়ে আছে। সময় চলে গেলেও রোমান্টিক স্মৃতির মুহূর্তগুলো কখনোই মোছা যায় না, ডিলিট হয় না, একই পাতে রিসাইকেল বিনে জমা থাকে, ডিলিট করলেও রিসেন্টে থাকে। যাই হোক, বালাম বসকে ধন্যবাদ জানাতে চাই, তিনি 10 বছর পর কামব্যাক করলেন শাকিব খানের প্রিয়তমা সিনেমার ও প্রিয়তমা গানের মাধ্যমে। বালাম হেসেই হৃদয়টা উলট পালট করে দিল। বালাম বস, আপনি আর হারিয়ে যায়েন না, আমাদের স্মৃতিগুলোকে নাড়িয়ে চাড়িয়ে দেবার জন্য আপনিই যথেষ্ট। হয়তো আপনাকে এই নতুন প্রজন্মে অনেকেই চেনেন না, কিন্তু আমরা তো 90-এর দশকের আপনাকে চিনি, আপনি কি জিনিস, নতুন প্রজন্ম এখন চিনবে। এই যে আপনি ও প্রিয়তমা গানটি গাইলেন, শাকিব খানের কথাই আর কি বলবো, সব শাকিবেনারা শাকিব খানের মনের কথা জানে। সো ভালো থেকো বস, ইউ আর পারফেক্ট টু প্রিয়তমা।